স্বরচিত কবিতা সেই গাছটা। সেই গাছটাকে আমি প্রায় স্বপ্নে দেখি। রাস্তার ধারে এক কোণে দাঁড়িয়ে থাকে হাসি মুখে। ফুলে ফলে সাজানো নয়, পরম মমতায় ছায়া দিচ্ছে কত অচেনা পথিককে। তারা যেন দুদণ্ড বিশ্রাম নিতেই ওর কাছে আসে। কেউ আবার ক্লান্ত হয়ে ঘাম মুছলেই গাছটা তার ডালপালা নাড়তে শুরু করে। পথিকের ক্লান্ত শরীরে আরাম মেলে। সে তখন পকেট থেকে সেলফোন বের করে তার রোজনামচার কাহিনী শোনায় তার প্রেয়সীকে। গাছটি মুচকি মুচকি হেসে নীরব সাক্ষী থাকে সেই প্রেমালাপের। আবার কখনো মা তার সন্তানকে কোলে নিয়ে এসে বসে ওই গাছের ছায়ায়, অপেক্ষা করে দূর ঠিকানার কোনো বাসের জন্য। গাছটিও পরম মমতায় ওদের গায়ে বুলিয়ে দেয় মিষ্টি বাতাস। ঝড় জল রোদে দাঁড়িয়ে থাকা সেই গাছটা কত দৃশ্যের, কত ঘটনার সাক্ষী থাকে। কিন্তু তার জীবনের নীরব গল্পের কথা শুনতে চায় না কোনো পথিক। ডালপালা নাড়তে নাড়তে একদিন ব্যথা হয়ে যায় গাছটির শরীর, বাকল খসে যায়, পাতা ঝরে যায়, তবুও সে ঠায় দাঁড়িয়ে থাকে মাটি কামড়ে। একদিন একদল লোক এলো কুঠার নিয়ে, কাটতে লাগলো সেই গাছের কাণ্ড গুড়ি। এ কি, গাছের গা বেয়ে এত রক্ত বের হচ্ছে কেন? আমি চিৎকার করে উঠলাম, কেটো না, ওর কষ্ট হচ্ছে। ঘুম ভেঙে গেল আমার। অসহ্য যন্ত্রণায় আমি কাতরাচ্ছি। গাছটারও কি এমন যন্ত্রণা হচ্ছিল? বিছানা ভেসে যাচ্ছে রক্তে। আমার শরীরটা কেমন ফ্যাকাশে হয়ে যাচ্ছে, গাছটার মতো। ডাক্তার বললেন রক্ত দিতে হবে শরীরে। প্যাকেট থেকে নল বেয়ে ফোঁটা ফোঁটা রক্ত চুইয়ে চুইয়ে মিশে যাচ্ছে শরীরে। কখনো রক্তের সাথে বাতাস ঢুকে শিরা উপশিরা ফুলিয়ে দিচ্ছে। চিনচিনে একটা অসহ্য যন্ত্রণা ছড়িয়ে পড়েছে সারা শরীরে। আমি চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করছি। হঠাৎ চোখের সামনে ভেসে উঠল ওই গাছটি। কতদিন পেরিয়ে গেছে, কত রাত পেরিয়ে গেছে। আমি গ্রাম ছেড়ে শহরে, শহর ছেড়ে নদী সমুদ্র সব পেরিয়ে পাহাড়ের কোলে এসে খুঁজে চলেছি সেই গাছটাকে, যে নীরবে আমাকে শিখিয়ে চলেছে কিভাবে দাঁতে দাঁত চেপে যন্ত্রণা সহ্য করে লড়াই করতে হয়।